বৃক্ষ যখন বলে ছায়া নাও, ফল নাও, আমরা কুঠার হাতে হাঁটি। যখন বাতাস বলে একটু জিরিয়ে নাও, আমরা ঘরের দোর আঁটি। নদী বলে ঢেউ নাও, তৃষ্ণার জল নাও, আমরা মিশাই বিষ জলে। কবিতা গানেরা সব হারায় যে চিৎকারে, গোটা দেশ ভরে কোলাহলে। মানুষ যখন বলে ভালোবাসা নিয়ে যাও, আমরা ফন্দি খুঁজি তাতে। স্বদেশের পোড়া বুক, কান্নায় ভরা মুখ, ঢেকে রাখি বিদেশি জামাতে। এখনো তো কুঁড়িগুলো ফুল হয়ে উঠবার স্বপ্নের আলো হাওয়া খোঁজে। এখনো সূর্য ঢলে কালো রাত নেমে এলে মার কোলে শিশু চোখ বোজে। এখনো মানুষ আছে মানুষের কাছাকাছি, শুধু আলো, আরো আলো দাও। এখনো খুঁড়লে মাটি, জল পাবে পরিপাটি, মাটি ছুঁয়ে আবার দাঁড়াও। আমার কলেজের বন্ধু সত্য দারুণ বাঁশি বাজাত। উত্তাল সেই সত্তরের কোন এক বৃষ্টি ধোয়া সন্ধ্যায় সত্য খুন হল। বাঁশি বাজানোর সাথে সত্য রাজনীতিও করত। আমি কিছু করতাম না, পারতামও না, শুধু মন দিয়ে পড়াশোনা করতাম। সত্য পড়াশোনাতে অসম্ভব ভালো ছিল, তার পাশাপাশি সত্য বাঁশি বাজাতে পারত। অদ্ভুত স্বপ্নের মতো সুর শোনাতো আমাদের। ওর বাঁশি আমাকে খুব টানত। সেই সত্য খুন হয়ে গেল। খবর পেয়েও গলা কাটা সত্যর লাশ আমি দেখতে যাইনি, যেতে পারিনি। কিন্তু তারপর থেকে ঘুম ভেঙে যাওয়া কত রাতে যে আমি সত্যর বাঁশি শুনতে পেয়েছি। সত্য বলতো মামা কাকা না থাকলে এদেশে চাকরি হয় না, সব শালা খালি স্বজন পোষণ। কলেজ জীবন শেষ হবার পর আমার মামার দৌলতে আমি একটা ভালো চাকরি পেয়ে গেলাম। যথাসময় আমার বিয়ে হলো, বন্ধুরা বরযাত্রী হয়ে সঙ্গে গেল, খুব হইচই আনন্দ হলো। শীতের বিয়ে, খাওয়া দাওয়া হলো জবর। বৌভাতের দিন সুপর্ণা এসেছিল। সুপর্ণার সাথে সত্যর প্রেম ছিল। কলেজ জীবনে ওদের প্রেম আমাদের আলোচনা আর ঈর্ষার বিষয় ছিল। সুপর্ণা একটা সাদা শাড়ি পরে এসেছিল। শীতের সেই সন্ধ্যায় ওর গায়ে শাল বা কার্ডিগান ছিল না, কাঁধে ছিল যে ঝোলা ব্যাগ, একসময় যা সত্য চওড়া কাঁধে ঝুলত। কলেজে পড়ার সময় একবার জলপাইগুড়িতে সত্যদের বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম। মনে আছে ওর মা কত কি রান্না করে খাইয়েছিলেন। আমার মা ছিল না, সত্যর মাকে মা বলে ডাকতে খুব ইচ্ছে করেছিল। কি শান্ত, কি নিরুদ্বিগ্ন, কি স্নেহময়ী। সত্য মারা যাবার পর আমি আর কখনো জলপাইগুড়ি যাইনি, খোঁজও নিইনি। একমাত্র সন্তানের মৃত্যুর পর বিধবা সেই স্বল্পবিত্ত ভদ্রমহিলার দিন কাটল কেমন করে। এখন আমি ভালো চাকরিতে, আরো ভালো আছি, ভালো পদে আসি, নিজের বাড়ি আছে, গাড়ি কিনেছি। সত্যর রাজনীতি বন্ধু যারা, তাদের অনেককে পরে দেখেছি দিব্যি প্রতিষ্ঠিত হয়েছে। তাদের পতাকার রং লেগেছে তাদের গালে। আজকাল আমি কবিতাটা বেশ লিখি, লোকে বেশ প্রশংসা করে, বইটইও ছাপা হচ্ছে, নাম ডাকা হয়েছে। আমি এখন ওই যাকে বলে প্রায় সেলিব্রিটি আর কি। আমার বউয়ের গয়না আর শাড়ির উজ্জ্বলতা ওই যাকে বলে পড়শির ঈর্ষা, ওনার্স প্রাইড। আমার ছেলের নামে ইংরেজি স্কুলে পড়ে, উজ্জ্বল ছাত্র। ওই মায়ের ইচ্ছে ওকে বিদেশ পাঠাবে উচ্চশিক্ষার জন্য। আমি বলি দেখা যাক, সবই ভগবানের ইচ্ছা। একদিন, তখন শ্রাবণ মাস, সারা দুপুর একটানা বৃষ্টি হয়েছে। সেদিন ছুটি ছিল। বিছানায় শুয়ে ঘুম এসে যাচ্ছিল, যাকে বলে দিবানিদ্রা। সে আধো ঘুমে আমি সত্যকে দেখতে পেলাম। দেখলাম ভীষণ বৃষ্টি পড়ছে, ঝাপসা হয়ে গেছে চারদিক। সত্য একটা উঁচু পাঁচিলের ওপর বসে বাঁশি বাজাচ্ছে। সেই সুর, সেই ভীষণ চেনা, বহুবার শোনা স্বপ্নের মতো একটা সুর। বৃষ্টিতে সত্য ভিজে যাচ্ছে,
তবু সে বাঁশি বাজিয়েই যাচ্ছে। হঠাৎ কোথা থেকে একটা দারুণ জোরে শব্দ হলো। দেখলাম একটা লোক খুব কাছ থেকে সত্যকে গুলি করলো। সত্যের বুকটা ফুটো হয়ে গেল, গল গল করে রক্ত ঝরতে লাগলো। সত্য কিন্তু হাসছিল আর বাঁশিও বাজাচ্ছিল। বৃষ্টির শব্দকে ছাপিয়ে সত্যর বাঁশি, রক্তে প্রচন্ড স্রোতকে ছাপিয়ে সত্যর বাঁশি। আমার ঘুম ভেঙে গেল। কিন্তু কি আশ্চর্য, কি বাঁশি বাজাচ্ছে! ওই তো স্পষ্ট শুনতে পাচ্ছি। কে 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 বাজাচ্ছে বাঁশি? আমি চিৎকার করে উঠলাম। ছুটে এসে ঘরে ঢুকলাম। আমার স্ত্রী, এ কি আমার যাচ্ছ কেন? কে বাজালো বাঁশি? কে আবার? আমাদের বুবান। বুবান? আমার ছেলে। আমার মাথায় হঠাৎ রক্ত চড়ে গেল। বললাম, না, বাঁশি বাজাবে না, বারণ করো, ওকে বারণ করো। বলতে বলতে আমি কেমন খেপে উঠলাম। তখন বুবান এসে সামনে দাঁড়িয়েছে, ওর হাতে বাঁশি। অবাক হয়ে আমায় দেখছে। আমি ঝরঝর করে কেঁদে ফেললাম। ছেলের হাত ধরে বললাম, না বাবা, বাঁশি বাজাস না। তুই সেটা শেখ, শরৎ শেখ, বাঁশি নয়। বাঁশি বাজালে ভারতবর্ষে তার গলা কেটে নেওয়া হয়। বলতে বলতে আমার গলার স্বর কান্নায় বুঝে এল। আমার একমাত্র সন্তান অবাক হয়ে আমার থেকে চেয়ে রইল, তার চোখে সংখ্যাহীন প্রশ্ন। তুমি শুধু শুধু বলো সোনার সংসার। আমি তো কেবল দেখি চারপাশে ওড়ে কুসুম কোমল সব স্বপ্নের ছাই। তুমি শুধু শুধু বলো সোনার সংসার। আম জাম কাঁঠালের ছায়া, অথবা মেঘের মতো ঝাঁকড়া চুল বুড়ো নিম গাছ, এসবের অন্তর্গত রাশি রাশি মায়া হয়তো কখনো ছিল, আজ আর নাই। চারপাশে ওড়ে শুধু দিনগত ছাই। তুমি শুধু একে বলো বড় রমণীয়, কিন্তু আমি দেখি ওই জননীরা কাঁদে, ব্যাধকুল অট্টহাসি হেসে চলে যায়, নির্বোধ পাখিরা পড়ে চিরকাল ফাঁদে। কাব্যে কবে পড়েছি যে পাখিদের ডানা, জানে না কোনো সীমানা জানে না। সেই সব ভুল পড়া, ভুল জানাশোনা, পারমাণবিক এই পথভ্রষ্ট যুগে চারপাশে মানবিক বোধ হলো ছাই। মানুষ কখনো ছিল রসে আর বসে, এখন সে রাত্রি দিন যক্ষেরই মতো মুনাফার খাতা দেখে, লাভ ক্ষতি কষে। মানুষ কখনো ছিল, আজ আর নাই, বিশ্বময় ওড়ে শুধু বর্ণহীন ছাই। দেখতে দেখতে তাহলে তোমার বয়সও 100 বছর হলো। 100 বছর আগের হদ্দগ্রাম চুরুলিয়ায় সেই ছোট্ট কুড়িটি ফুটেছিল দারিদ্র্যের অযত্ন লাঞ্ছিত ভোরবেলায়। সৌরভে সুগন্ধে সারা বাংলাকে উতল করে মাতাল করে সে করি আশ্চর্য এক অলৌকিক ফুল হয়ে ইতিহাস হয়ে গেল। অন্ধকার থেকে আলোয়, নির্জীব জড়ত্ব থেকে প্রাণময়তায়, শব্দহীন মৌন থেকে কলরোল মুখর বাংময়তায় মানুষের যে চিরকালের অভিযান, তারই এক উজ্জ্বল প্রতিরূপ তুমি। তুমি জন্ম কবি, তাই হৃদয়ের উৎস মুখ থেকে হিরণময় সব বাক্যচ্ছটা অনুভবের স্রোত তুমি দিতে পেরেছ। তুমি আশৈশব বিদ্রোহী, তাই ইংরেজের রক্তচক্ষু জেলখানার ডান্ডা বেড়ি তোমার কলমের কালিকে শুকিয়ে দিতে পারিনি। তুমি চিরপ্রেমিক, তাই বাগিচার বুলবুলির মতো সরে সরে পূর্ণ করেছ মিলন আর বিরহের সকাল বিকাল সন্ধ্যা। তোমাকে আমরা বিদ্রোহী বলে ফুলে চন্দনে পুজো করি। আমরা আর বিদ্রোহ টিদ্রোহ করি না। তুমি মুসলমান পিতামাতার সন্তান হয়েও
প্রাণের স্বভাবজ তাগিদে রচনা করেছ বাংলার শ্রেষ্ঠ শ্যামা সঙ্গীত। আমরা সেসব কথা প্রবন্ধ রচনা করি, কিন্তু হিন্দুর ঘরে জন্মে কখনো ঈদ বা মহরমে মিছিলে যেতে চাই না। মুসলমানের ছেলে হয়ে বল রে জবা বল বলে চোখ ভিজিয়ে তুলতে পারি না মাহফরি নামে। তবু নিয়ম মেনে, সাল তারিখ মেনে আমরা তোমার জন্মদিন পালন করি। এবছর আবার 100 বর্ষ, ধুমধাম হবে খুব। কবি প্রাণ থাকতে একদিন প্রত্যাহার করে নিয়েছিলে তোমার প্রাণের কথা, কবিতা, গান। নৈশব্দের অদ্ভুত আধারে লুকিয়েছিলে মুখ। আমরা দোল, দুর্গোৎসব, ঈদ, বড়দিনের মতো ক্যালেন্ডার মেনে তোমাকে ফুল দিই জন্মদিনে। কান্ডারি হুঁশিয়ার বলে সাবধান বাণী উচ্চারণ করি না, তাতে আমাদের আখেরে ক্ষতি হতে পারে ভেবে। আমরা দেখি ডুবিছে মানুষ, সন্তান, মোর মার, কিন্তু আমরা এগিয়ে যাই না। মসজিদ ভাঙি, মন্দির ভাঙি, ধর্ম নিয়ে ব্যবসা করি, বাটপাড়েদের সামনে মাথা নিচু করে হাত কচলাই। ভুলেও বলতে পারি না চির উন্নত মম শির, শিরে নেহারি নত শিরোই শিখর হেমাদ্রির। বলতে পারি না প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। কেননা যে সত্যি কেড়ে খায়, আমরা তাদের সামনে ভয় কাঁপি। আমাদের হাত পা কাঁপি, আমাদের চেতনা ও বোধ কাঁপে, আমাদের অস্তিত্ব কাঁপে। আর কাঁপা কাঁপা গলায় আমরা তোমার গান গাই, তোমার কবিতা আবৃত্তি করি। পত্রপত্রিকায় সেসব কিছুর রিভিউ ছাপা হয়, আমাদের ধ্যাসটামো আর মেরুদণ্ডহীনতার কোনো রিভিউ হয় না। এই পূর্তি পালন এর 100 বছরে, এই 100 বছরে যদি একবার আসতে কবি, হ্যাঁ তুমি পারতে চিৎকার করে বলতে, দে গরুর গা ধুইয়ে। আসবে কবি, কবিতাহীন, গানহীন, লোভে পাপে মৃত্যুর এই পচা গলা বর্তমানে। আসবে কবি নজরুল। যখন ডাকি শিউলি হয়ে শরৎ, তখন ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিলই, মা তো আছে, সবখানেতেই মা। যখন ডাকে মা, সহস্র চোখ, বিপন্ন মুখ, দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না, ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই স্নেহের সকাল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও, মা বললেই তৃষ্ণার জল। যখন ডাকি মা, মন্দিরে আর গির্জা কিংবা মসজিদ সুরে ভাসে, একই তো সুর না? মানুষ বড় কষ্টে আছে, মানুষ বড় দুঃখে বাঁচে, মানুষ বড় চোখের জলে, মানুষ বড় জাঁতা কলে। এর নেই কি সান্ত্বনা? পরম স্নেহে মা তখন এগিয়ে আসেন কাছে, শিয়রে হাত রেখে বলেন, আমি আছি না? খোকা যেত মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, খোকা এখন চাল আনছে খিড়কি দুয়ার খুলে। ক্ষীর নদীতে হীরের নৌকা রাজপুত্তুর থাকে, রাজার শান্ত্রী খুন করেছে খোকার বাবা মাকে। খোকা যাবে খুঁজতে মাকে নদীর ধারে মাঠে, খুকি তখন চালের বস্তা মাথায় নিয়ে হাঁটে। উঞ্চ পুলিশ রেলগাড়িতে খুকির আঁচল টানে, খোকা তখন বর্ডার ফুঁড়ে টেপ ভিসিআর আনে। ক্ষীর নদী আর দুধ পুকুরে মন্ত্রী সাঁতার কাটে, খোকা খুকির পান্তা ভাতে জ্যান্ত পোকা হাঁটে। খুকি খুঁজে
মা গেল কই? খোকা বলে চুপ। মনের মধ্যে ছেলেবেলার স্মৃতির জলে ধূপ। মা বাপ নেই খোকা খুকির, আছে স্বাধীন দেশ। রাত কাটে না, কেই বা জানে কবে রাতের শেষ। পুতুল খেলা হয়নি খুকির, জীবন নিয়েই খেলা। কুলোর বাতাস মাথায় নিয়ে খোকার কাটে বেলা। খোকা খুকির স্বাধীনতা আবছা চোখের জলে। যায় না তারা মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। যায় না তারা মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। যায় না তারা মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। মেয়ে মানুষ কথাটা ব্যাকরণে ভুল নয়, কিন্তু কথাটা বললে মাননীয়া মহিলারা ক্ষুব্ধ হন। ছেলে মানুষ মানে পুঁ। কিন্তু ছেলে মানুষ বললে যে কোনো লোক খুব অপমানিত বোধ করে। অমানুষ মানে সংকোচিল, চিতাবাঘ, হরিণ কিংবা নক্ষত্র বা চাঁদ অনেক কিছু বোঝায়। তবে অমানুষ বললেই সবে মারতে আসে। ভালো মানুষ কথাটা বলে দেখেছি, ওতেও লোকে বেজায় চটে যায়, বলে কি আমাকে বোকা হাঁদা বলে গাল দিচ্ছেন? আপনারাই বলুন, শুধু মানুষ কাউকে বলা যায়? ঈশ্বরকে মোবাইল ফোনে ধরলাম, জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার স্যার, কাউকে শুধু মানুষ বলবো এমন লোক পাচ্ছি না যে। ঈশ্বর বলেন, পাবে কোথায়, শুধুই মানুষ এখনো বানাতেই পারিনি। কথার কথা বলতে বলতে কথায় গেল জীবন কেটে। নিশানাহীন চলাই হলো ভুল পথে যে হেঁটে হেঁটে। যাবার ছিল যেখানে সেই স্বপ্নমাখা নগরী কই। চারপাশে পাপ, পাপের বোঝা, কেউ বলে না মাভুই মাভুই। লোভের আগুন গ্রাস করেছে শান্তি স্বস্তি সুখের আশা। ধ্বংস মারণ সত্যি হলো রুদ্ধ এখন প্রাণের ভাষা। যাবার ছিল চান্দ্রেই রাত কিংবা সূর্য দীপ্ত ভোরে। যাচ্ছি না কেউ, চলছি না কেউ, স্তব্ধ জীবন এই প্রহরে। যে কথাটি বলবো বলে সাজিয়ে তুলি স্বপ্ন মনে, সেই কথাটি শোনার মানুষ হারিয়ে গেছে বর্তমানে। যে সুরে এই বীণা বাঁধি, সে সুর সবাই প্রাচীন বলে। ছুটন্ত দিন, জ্বলন্ত রাত, ব্যস্ত শুধু কোলাহলে। কোন জাদুকর খেললো খেলা, মানুষ হলো কলের পুতুল। শেষ বেলাতে পৌঁছে বুঝি জীবন হলো ভুল, শুধু ভুল। বৈভবেরই বিভা শুধু উচ্চকিত এ সভ্যতায়। প্রাণের আরাম উধাও, হৃদয় ভরল তিক্ত রুক্ষ ব্যথায়। আজও ফোটে বৃন্তে কুসুম, আজও বিহগ শোনায় যে গান। আজও নদীর গর্বিত স্রোত সাগর মুখে ধায় অবিরাম। আজও রঙিন প্রজাপতি, আজও মোদির দক্ষিণ হাওয়া। কিন্তু জীবন হিসেব কষা, কেবল অঙ্ক কষে যাওয়া। ঘুমন্ত দিন, ঘুমন্ত রাত, ঘুমিয়ে আছে চিত্ত কমল। আবার কবে জাগবে মানুষ, কবে প্রভাত হবে উজ্জ্বল। ফুলের মতো জাগবে সে ভোর, নতুন সুখের কোন উৎসবে। আপনাকে যে চিনবে মানুষ, কবে আবার সগৌরবে। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা, হাতলোলা, পিঠে ঠেস দেবার জায়গায় চারটে বড় পাঠি, বসার জায়গাটা অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেলে
বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছে এখন, তার কোনো ঘরে চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না। ঘরে, বারান্দায়, ডাইনিং এ কোথাও চেয়ারটা মানাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমারও ভীষণ প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেবো কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলে বাবার কথা মনে পড়ে। বাবা চেয়ারটায় বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনো মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ গানের মধ্যে বেজে ওঠে। তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাদে জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে। তবু ছাদে গিয়ে সেই চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তো নোটবুকে, ডায়েরিতে কেবল টাকার হিসেব রাখিস। খোকন, আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে আমি ভাবতাম মাস্টারদার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রীরামকৃষ্ণের কথা। আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির। না খোকন, ও চেয়ার তুই ছুস না। হ্যাঁ খোকন, তুই ও চেয়ারের যোগ্য নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাদে গেলাম। দেখলাম চেয়ারটা আপনিই ভেঙেছে, পড়ে আছে একলা ছাদে। আমরা কখনো চর্মচক্ষে দেখিনি পারিজাত ফুল, তবু আমরা পারিজাতের জন্য লড়াই করেছি। এসপ্ল্যানেড ইস্টে মিছিল করে এগিয়ে গিয়েছি, ব্রিগেডে জনসভায় উত্তাল হয়েছি। আমরা সবাই বলেছি, আমাদের পারিজাত ফুল চাই চাই। আমাদের বাবারা, দাদুরা, ঠাকুরদারা কেউ কখনো পারিজাত ফুল দেখেননি। আমাদের মায়েরা, ঠাকুরমারা, দিদিমারা কেউ কোনোদিন পারিজাত ফুল স্বপ্নেও দেখেননি। তবু তাঁরাও পারিজাত ফুলের জন্য যুদ্ধ করেছেন, কান্নাকাটি করেছেন, ঠাকুরের কাছে মানত পর্যন্ত করেছেন। জীবনভর সুখে দুঃখে সকালে বিকেলে বারবার তারা উচ্চারণ করেছেন, আমাদের পারিজাত ফুল চাই চাই। আমরা কখনো চর্মচক্ষে পারিজাত ফুল দেখিনি, তবু কাকদ্বীপে, তেভাগায়, অন্ধ্রে, আসামে, বিহারে, কেরলে আমরা পারিজাতের জন্য সংগ্রাম করেছি। বিশ্ববিদ্যালয়ের উত্তাল ক্যাম্পাস থেকে গাগঞ্জের হাঁটুডোবা ধুলোয় আমরা পারিজাত ফুল খুঁজে বেরিয়েছি, যেমন করে খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। আমরা লাঠিগুলির সামনে দাঁড়িয়েছি, উঠে গেছি ফাঁসির মঞ্চে, দেশান্তরী হয়েছি, আত্মগোপন করে থেকেছি বছরের পর বছর শুধু পারিজাতের জন্য। আমাদের শৈশবের ডান্ডাগুলি পারিজাত, কৈশোরের বাদলে দুপুরের পিকনিক পারিজাত, যৌবনের বুক কাঁপানো ধমনী উত্তাল প্রেম পারিজাত। তবু আমরা কখনো পারিজাত ফুল সচক্ষে দেখিনি। এবং কি আশ্চর্য, আমাদের সন্তানেরা নানা কাজে জীবন যুদ্ধে এত ব্যস্ত, তাও লক্ষ্য করছি ওরাও ঘুরে ফিরে বলছে, আমাদের পারিজাত ফুল চাই চাই।
ঘন মেঘের দুপুর এখন, আকাশ ভেঙে বৃষ্টি এলো। বারান্দাতে জল থই থই, তোমার কথা মনে হলো। বাজ পড়ল দূরের গাছে, কার্নিশে কাক ভিজছে বসে। ঠান্ডা হাওয়ায় তোমার স্মৃতি, নানান কথা আসছে ভেসে। কেমন আছো? বৃষ্টি এলেই তোমার তো সেই জর্জারি হয়। ওষুধ বিশুধ খাও না ভোলো? আগের মতোই খুব ভুল হয়। একলা থাকো, কে রেঁধে দেয়? নাকি আজও হিন্দু হোটেল? পোড়া রুটি, সমুদ্র ডাল, বিশ্রী রকম মশলা ও তেল। আমি তো সেই বৃষ্টি এলে চপ বেগুনি দিতাম ভেজে। এখন বোধ হয় তোলা উনুন উপেক্ষা বৃষ্টিতে ভেজে। পাতিলেবুর একখানা গাছ রান্নাঘরের জানলা ঘিরে। ফল হয় আর? লেবু পাতার গন্ধ কি পাও তেমন করে? সব ভুলেছ? সেই যে কেমন গান শোনাতাম বৃষ্টি এলে, রবীন্দ্রনাথ ভাঙা ঘরে দিতেন খুশির আলো জেলে। সব ভুলেছ? আমার গলায় জীবনানন্দ কিংবা সুনীল শক্তি শঙ্খ, কিংবা অন্য শত কবির কাব্য মিছিল। আজকে বৃষ্টি অন্ধকারের হাত ধরে পথ হাঁটছে একা। অনেক দূরে একলা তুমি, কতদিন যে পাইনে দেখা। বৃষ্টি এলেই সেই সব রাত বড্ড বেশি ভাবায় কাঁদায়। তোমার তুমুল ভালোবাসার বৃষ্টি দিত ভিজিয়ে আমায়। তার কি কোনো দাম ছিল না? সবই উপলক্ষ। মা হওয়া এই শরীরে নেই, সেটাই হলো সত্য। গঞ্জনার অপমানের পথ পেরিয়ে শেষে তোমায় ছেড়ে চলে এলাম আগের চেনা দেশে। মা হব না, পারবো না, সেই শক্তি দেয়নি বরাত। এখন আমার একলা দুপুর, একলা বিশাল রাত। বাবা মায়ের কানাঘুষোয় শুনতে পাচ্ছি সব। নতুন বইয়ের খোঁজ চলেছে, পেলেই বিয়ে হবে। সেও কি তোমায় গান শোনাবে? পদ্য গদ্য পড়বে? সেও কি তোমার সোহাগ বৃষ্টি অঙ্গ জুড়ে মাখবে? একবারও কি এ মুখ তোমার সামনে দাঁড়াবে না? একবারও কি হারিয়ে যাওয়া বৃষ্টিকে দেখবে না? বিয়ে হবে, বাচ্চা হবে, বংশ রক্ষা হবে, সেটাই শুধু দাম্পত্য, আর কিছু নেই তবে। আমার যাচ্ছে সকাল দুপুর, বৃষ্টি এলেই ভালো। মনকে বোঝাই আমি কাঁদি, আকাশও তো কালো, সেও তো কাঁদে, তারও বুকে গভীর অব্দি ব্যথা। কেউ না শুনুক, আকাশ শোনে আমার মনের কথা। উজ্জ্বল এক ঝাঁক পায়রার মতো এক ঝাঁক জীবন্ত গান সঙ্গীতের আকাশে উড়িয়ে দিয়ে যে রঙের খেলায় সারা জীবন আপনি মেতেছিলেন সলিলদা, সে আলো আজও আমাদের ভালো লাগার আকাশে অসীম আনন্দে ভরে রেখেছে। হলুদ গাঁদার ফুলে লুকিয়ে থাকা সুষমার স্পর্শ নিয়ে প্রান্তরের গান বুকে লালন করে, কখনো রূপলি ঝর্ণায়, কখনো রানারের ঘুঙুর পরা পায়ে পায়ে ঘন রাত্রির বুক চিরে, কখনো ঢেউয়ের দোলায় পালকির ছন্দে আপনার যে পথ চলার চিহ্ন রেখেছে বাংলা তথা গোটা ভারতবর্ষের পুণ্য ধুলিতে, সেই চলা আজও আমাদের প্রাণিত করে, সঞ্জীবিত করে, উদ্বোধিত করে আমাদের মনের বিনায় গুমড়ে ওঠা কবিতা আর গানকে। তেভাগাল লড়াকু চাষের কাস্তে থেকে ঠিকরে ওঠা রোদ্দুরে আমরা আপনার মুখ দেখেছি। নৌবিদ্রোহের অশান্ত ভারতবর্ষের ধুমায়িত বাতাসে আমরা আপনার সুর শুনেছি। দেশভাগের মর্মান্তিক যন্ত্রণার কালো রাত্রিতে আমরা আপনার কালো নদী পার হবার আহ্বান শুনেছি। ছন্দে ছন্দে রং বদলে যাওয়া দুরন্ত ঘূর্ণির মতো এই পৃথিবীর গাড়িতে এক দুর্দান্ত যাত্রায় আপনি আমাদের নিয়ে যেতে চেয়েছিলেন। রাত শেষ হয়ে
সূর্য ওঠার কোন এক সকালে। সে যাত্রার এখনো শেষ হয়নি, আজও আমরা হাঁটছি স্বপন দিয়ে সোনার কামনায়। এই স্বদেশকে, এই জন্মভূমিকে আমার ভালোবাসার ঠিকানা করে তুলতে আজও আমরা হাঁটছি। মাঝপথে আপনি গাড়ি থেকে নেমে গেছেন সলিলদা। অভিমান ভরা কণ্ঠে কিংবা বিরক্ত বিভঙ্গে এ গাড়ি যাবে না বলে আপনি নেমে গেছেন, অন্য গাড়ি নেবার তীব্র এক ইচ্ছাকে শিরোধার্য করে। পৃথিবীর গাড়ি থেকে আপনি হঠাৎই নেমে গেছেন। পৃথিবীর গাড়িটা থামেনি সলিলদা। শোষণ, শাসন, দুঃখ, কষ্ট, অনটন, দারিদ্র্য, বঞ্চনা, নিষ্পেষণ সবকিছুতে সাজানো সভ্যতা আর প্রগতির রঙে ঝলমলে করে তোলা পৃথিবীর গাড়ি আজও চলছে। আজও যে শিশুরা জন্মাচ্ছে তারা বলতে বাধ্য হচ্ছে, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশভূমি। আজও যে শ্রমিক কারখানার লকআউট প্রচারে পিষ্ট হচ্ছে, সে আওয়াজ তুলছে বিদ্রোহ, আজ বিদ্রোহ চারিদিকে। আর সেই বিদ্রোহের দিনও পঞ্জিকা লিখে চলেছে ফসল লুট হয়ে যাওয়া মাঠের কিষাণ, বস্তির গরিব, শহরের নিম্নবিত্ত আর মিডিয়ার নগ্ন আক্রমণে বিধ্বস্ত বিভ্রান্ত ছাত্র যুবকেরা। সলিলদা, আলোর পথযাত্রী আপনি। সুরে, ছন্দে, রঙে, রসে, গানে, কবিতায় সমস্ত জীবন উচ্চারণ করে গেছেন সেই এক অনিবার্য সত্য, এ যে রাত্রি এখানে থেমো না। ভ্রষ্ট, নষ্ট, স্বার্থবাজ কুটিলেরা আজও চড়ে বসছে দেশের মাথায়। আমাদের স্বপ্নকে, সাধনাকে তারা মারতে চাইছে টুটি টিপে। তাই থামার কোনো প্রশ্ন ওঠে না। এদেশের মানুষ আর তাদের বুকের গভীরে থাকা গান থামবে না, থামবে না। সে কেবল এগোতেই থাকবে। সামনের আকাশে উজ্জ্বল ধ্রুব তারার মতো অনশ্বর জেগে থাকবে আপনার চিরজাগ্রত মুখ। সলিলদা, আমরা থামিনি, আমরা থামব না। বৃষ্টি ধারায় ধারায় উতল শ্রাবণ এলো যখন, ঘন মেঘে আঁধার হলো বেলা। একলা তখন সকল কাজের শেষে হয়তো এলো অবকাশের লগ্ন, সাঙ্গ হলো কোলাহলের খেলা। তখনই মন মুখোমুখি, মনের সঙ্গে একা, নিজের জন্য আপন করে গহন গোপন গভীর করে নিজের সঙ্গে দেখা। শ্রাবণ তখন বৃষ্টি ঝরায় অনুভবের ঘরে, সেই সুসময় গান হয়েছে তোমারই সুর ঝরে। যত আমার দুঃখ ব্যথা, যত বেদন লুকিয়ে রাখা, অবিস্মরণ আনন্দ শোক বিষাদ বিধুরতা, তোমারই গান জাগায় সেসব গভীর একাত্মতায়। যখন তুমি গানের সুরে বাজো, স্বরলিপির শুকনো ধানে শস্য হয়ে জাগো, হৃদয়ে ছোঁয়া ভালো লাগার ক্ষণে আমার একার আনন্দে বিরাজ। সবুজ দূরের শ্যামলিমায় কিংবা সুদূর ওই নীলিমায়, অথবা এই ইট কাঠ পিচ শহর জোড়া পথে, যখন এ গান জাগে তখনই ওই স্বর্ণকণ্ঠ শ্রাবণ হয়ে ঝরে। এই জীবনের নানা রঙের গানে, এই জীবনের প্রাত্যহিক পতনে উত্থানে, বিষাদ ঘন মেঘ ছায়ায় মিলন মোদির নির্জনতায় তোমার স্বাধীন দরাজ কণ্ঠ বন্ধ হয়ে আসে। অন্ধকারে আলো জাগায় বিশ্বভুবন মোহিত করা সাহসী উদ্ভাসে। বিশ্বকবির বিশ্বপ্লাবী অমর সৃষ্টিরাজি, তোমার আপন অনুভবের আলোক সম্পাতে ধ্বংসলোলুপ এই সময়ের নির্মমতার মাঝে অযুত প্রাণের দোলা জাগায় জীবনবোধের পূর্ণ পরশ রাত্রি শেষের প্রাতে। যে গান গায় ভোরের পাখি, যে সুর শোনায় ঝর্ণা ধারা, যে বিভঙ্গে আপন বেগে নদী পাগল পাড়া, যে গান তুমি শুনিয়ে গেছ দীপ্ত উচ্চারণে, ধন্য করে এই জীবনের আলো ছায়ার বেলা,
সে গান শুনে আমিও উঠি গে, নয় নয় এ মধুর খেলা। তোমায় আমায় সারা জীবন ছন্দে সুরে পূর্ণ ভুবন, সকাল সন্ধ্যা বেলা, নয় নয় এ মধুর খেলা। হারিয়ে যাবে, সত্যি যাবে আমায় ফেলে, একলা রেখে পথের পাশে, সত্যি যাবে? কাঁদবো আমি শিশুর মতো, সত্যি যাবে? যে চোখ তোমার আমার জানি, সেই চোখে প্রেম উঠবে চলে, অন্য কারো জন্যে বুঝি? সত্যি হবে, এমন হবে? কাঁদবো দেখো, খুব কাঁদবো, অন্ধ হব, আত্মঘাতী। সত্যি যাবে আমায় ফেলে, দূরে ঠেলে, একলা করে, নিঃস্ব করে, সত্যি যাবে? বুবান, আমার সোনা বুবান, আজ আকাশে আবার সেই রকম মেঘ করেছে, যা দেখলে তুই বলতিস, মা মা দেখো আকাশের গায়ে হাতি, বলেই হেসে উঠতিস হাততালি দিয়ে। হ্যাঁ রে সোনা, আজ আবার হাতি এসেছে আকাশে। শরতের মিঠে রোদে আমাদের সামনের বাগানটায় খেলা করছে তোর প্রিয় সেই কাঠ বেড়ালিগুলো, যাদের দেখিয়ে তুই আমায় জিজ্ঞেস করতিস, মা সত্যি রামচন্দ্র ওদের পিঠে হাত বুলিয়ে দিয়েছিল মা? সত্যি? তাই ওদের গায়ে অমন সুন্দর দাগ কাটা? আজ আশ্বিনের 12 তারিখ। পাশের বাড়ির শিউলি গাছ থেকে পুজোর গন্ধ আসছে। পাড়ার মাঠে প্যান্ডেলের বাঁশ বাঁধার শব্দ আসছে ঠুকঠাক করে। বুবান, এই প্রথম এ বাড়িতে তোর জন্মদিন হচ্ছে। হাসি হুল্লোড় আনন্দ সব বাদ দিয়ে শুধু ফুল, চন্দন আর চোখের জলে। দোতলার বড় বারান্দা শেষে একটা টেবিলে চাদর পেতে খুব সুন্দর করে তোর বাঁধানো ছবি রাখা হয়েছে, তাতে মোটা রজনীগন্ধার মালা। ছবির বুবানের কপালে চন্দনের ফোঁটা। তোর মনে আছে বুবান, জন্মদিনে তোর কপালে চন্দনের ফোঁটা এঁকে দিতাম, আর তুই কেমন চুপটি করে অপলক চেয়ে থাকতিস আমার মুখের দিকে। আমার বাঁ হাতের আঙুলে মাপ করে ধরা থাকতো তোর নরম গাল দুখানা। তুই তুই সব ভুলে গেছিস বুবান। আমি ভুলিনি, ভুলতে পারিনি। ঝলমলে আলোর রংবাহারি এক রোশনাই থেকে তুই আমাদের ছুঁড়ে ফেলে দিয়ে গেছিস এক ভীষণ গভীর ভয়াল অন্ধকারে। তোর বাবা তোর জন্মদিনে টেপ রেকর্ডারে বাজিয়ে দিতেন গান খুব জোরে। বুবান, এই প্রথম তোর জন্মদিন হচ্ছে, এ বাড়িতে বাজছে না গান, ঝুলছে না খুশির বেলুন, কাগজে লণ্ঠন, হাওয়ায় উড়ছে না সুগন্ধ, বাতাসে ভাসছে না অনেক অনেক কণ্ঠের কলকাকলি। সব চুপচাপ, বড় নিস্তব্ধ। শুধু দোতলায় টেবিলে রাখা তোর ছবির সামনে অপরাধীর মতো চুপ করে চেয়ারে বসে আছে তোর বাবা, উদ্ভ্রান্ত চোখে শব্দহীন অশ্রুধারাপাত। তুই পরীক্ষায় প্রথম হতে পারিসনি, তাই তোর বাবা খুব রেগে গিয়েছিলেন, আমিও। সমাজে আত্মীয় স্বজনের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছিল। তোর সহপাঠীদের গার্জেনের কাছে আমাদের প্রেস্টিজে বড় নির্মম আঘাত লেগেছিল। মনে হয়েছিল তোর লেখাপড়ার পেছনে আমাদের যে এত খরচ, এত চিন্তা, এত আশা, তুই একটু মর্যাদা দিলি না, একটু বুঝলি না বাবা মায়ের দুশ্চিন্তার কথা।
মনে হতে হতে প্রচন্ড রাগ হয়েছিল। সেই অন্ধ রাগে আমি তোকে যা নয় তাই বলেছিলাম তুই একটা স্কাউন্ড্রেল, তুই একটা বাজে ছেলে। আর তোর বাবা অফিস ফেরত গম্ভীর মুখে তোকে ডেকে পাঠিয়ে এনে সকলের সামনে সজোরে এক চড় কষিয়েছিলেন তোর গালে। বুবান, সেই আঘাত তুই এত বড় করে ফিরিয়ে দিলি, স্বপ্নেও ভাবতে পারিনি রে। আমরা অন্ধ হয়ে গিয়েছিলাম, সময়ের ইঁদুর দৌড়তে আমরা ভুলে গিয়েছিলাম তুই বুবান আমাদের সন্তান, আমাদের রক্তে গড়া একটা জ্যান্ত মানুষ, একটা মুক্ত প্রাণ। হ্যাঁ হ্যাঁ রে সোনা, আমরা ভুলে গিয়েছিলাম একটা ক্লাসে 50টা ছাত্র থাকে, ফার্স্ট একজনই হয়, একজনই, মাত্র একজন। যারা ফার্স্ট হয় না তারাও তো বাবা মায়ের সন্তান। সেই ছেলেদেরও তো হাসি আছে, আনন্দ আছে, স্বপ্ন আছে। বুবান, বাথরুমের আলমারিতে রাখা কীটনাশক গলায় ঢালার সময় একবারও মার মুখ মনে পড়ল না সোনা? একবারও মনে পড়ল না কত কষ্ট করে চাকরির পর টিউশনির বোঝা বয়ে উপরি 2 পয়সা রোজগার করবার জন্যে তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলতো রোজ? সেই বাবার মুখটা একবারও চোখের সামনে ভেসে উঠল না? বুবান, হ্যাঁ, আমরা চেয়েছিলাম তুই ফার্স্ট হবি। কেন চেয়েছিলাম জানি না রে, সবাই চায়, আমরাও চেয়েছিলাম। বুবান, আমাদের সেই আশাভঙ্গের চূড়ান্ত বেদনায়, সাময়িক উন্মাদনায় আমরা তোকে আঘাত করেছিলাম। সেই আঘাত এত নির্মম করে সহস্র গুণ তুই ফিরিয়ে দিলি রে। আজ আশ্বিনের 12 তারিখ, তোর জন্মদিন বুবান। আজ দোতলায় উঠিনি এখনো, আমি উঠতে পারবো না বুবান। দোতলার শেষ ঘরটায় জানলার পাশে টেবিলে বসে তুই পড়াশুনো করতিস। ওই ঘরের দেয়ালের র্যাকে এখনো সাজানো তোর বই, খাতা, পেন। দরজায় আঁটা এক খেলোয়াড়ের বড় ছবি, আনলায় তোর প্যান্ট, শার্ট, গেঞ্জি। ওই ঘরে আর আমি যাইনি, যেতে পারিনি। আমার বুবান, তীব্র কীটনাশক যখন তোর গলা দিয়ে নামছিল, জ্বালিয়ে পুড়িয়ে তোকে ছাড়খাড় করতে করতে তার চেয়ে বেশি যন্ত্রণা আমার নয় রে বাবা। তোর জন্মদিনে দেখ না, তোর মা এখনো বেঁচেই আছে, বাবা কাঁদছে ওপরে বসে। আকাশে শারদ আলো, নীল চাঁদোয়ার ওপরে সাদা মেঘ। ওপরের বারান্দায় দাঁড়ালেই আমার কানে আসবে, মা ওই দেখো হাতি, মা ওই দেখো। ভুবান, আকাশে আমি চোখ তুলে তাকাতে পারছি না। সমস্ত আকাশ আমার বুবান হয়ে নিঃশব্দে চেয়ে আছে আমার দিকে, অব্যক্ত করুণ অভিমানের চোখে।